হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? পারভেজ খান ব্লগের আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনারা কিন্তু আমার সামনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটাই দেখে হয়তো বুঝে গেছেন আমি কি ধরনের আজকে ভিডিও করব। আজকে আমরা মূলত করব হচ্ছে সনি সাউন্ডবারের আনবক্সিং ভিডিওটা করতে যাচ্ছি। আপনারা সবাই ভিডিওটি কন্টিনিউ করুন। আমরা আপনাদের সাউন্ডবারটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো এবং কি কি সাথে আছে, সাউন্ড বক্সটার সাউন্ড কি কেমন হয় সব কিছু ডিটেলসে দেখাবো। আপনারা সবাই পারভেজ খান ব্লগের সাথেই থাকবেন। মডেলটা হচ্ছে মূলত হচ্ছে আপনার HT-S100F। এটা হচ্ছে 120 ওয়াটের সাউন্ডবার। এটাতে কি কি থাকছে? একটা ইউজার ম্যানুয়াল, একটা হচ্ছে অপটিক্যাল কেবল, আর হচ্ছে এখানে হচ্ছে একটা পাওয়ার কেবল এবং একটা রিমোট। এছাড়া আপনার সাউন্ড বারটা কিন্তু হচ্ছে আপনার ব্লুটুথ সাউন্ড সিস্টেমের অপশন আছে। এখানে কিন্তু আপনার স্ক্রিন টাচ স্ক্রিন করে আপনার টাচ স্ক্রিনের অপশনটা দিয়েছে। এখানে হচ্ছে সাউন্ড বাড়ানো কমানো, ব্লুটুথ, তারপর হচ্ছে আপনার ওপেন করা। এছাড়াও যে পোর্টগুলো থাকছে, এদিকে আছে HDMI পোর্ট, এখানে আছে হচ্ছে আপনার অপটিক্যালের পোর্ট, এটা হচ্ছে USB পোর্ট, ঠিক আছে। আর এখানে এইদিকে হচ্ছে আপনার আমার যে পাওয়ার কেবলের যে অপশনটা, পাওয়ার কেবলের অপশনটা পাচ্ছেন। আর সাউন্ড বারটা হচ্ছে 120 ওয়াটের। এটাতে আপনার ফ্যাসিলিটি পাচ্ছেন যেগুলো HDMI, ব্লুটুথ, USB এইসব সুবিধাগুলো পাচ্ছেন। এছাড়া আমরা আপনাদেরকে আগে সাউন্ডটা দেখিয়ে দিই। আমার সীমিত জ্ঞানের মধ্যে থেকে সাউন্ডবারটি সম্পর্কে আপনাদের যতটুকু পেরেছি ধারণাটা দিয়েছি। আর আমার যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজে লাইক দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর অবশ্যই এই প্রোডাক্টটার, এই সনি বারটা যদি আপনারা প্রাইস জানতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিন দেখানো নাম্বারে ফোন দিলে আপনি আপনার কাঙ্ক্ষিত প্রাইসগুলো জানতে পারবেন। যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের স্ক্রিন দেখা নাম্বারটিতে ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।